সো আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটা ইন্টারেস্টিং একটা ভিডিও হচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনি আপনার এই মেসেঞ্জারের রিংটোনটা আপনি চেঞ্জ করবেন। আপনি আপনার যে মেসেঞ্জার রিংটোনটা যে রয়েছে সেই রিংটোনটা পরিবর্তন করে আপনি নতুন একটা আপনি রিংটোন সেট করবেন আপনার মেসেঞ্জারে কেউ যদি ফোন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেই রিংটোনটা কিন্তু যেটা আপনি সেট করবেন সেটা কিন্তু বাজবে। আমাদের কিন্তু মেসেঞ্জারে কিন্তু কী হয়, একটা রিংটোনই বাজে, কিন্তু সেই রিংটোনটা চাইলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন, বা কীভাবে আপনি চেঞ্জ করবেন। সো এটা নিয়ে মূলত আজকের ভিডিও। যারা ভাবছেন কি আমি মেসেঞ্জারের রিংটোনটা আমি চেঞ্জ করবো, সো তাদের জন্য মূলত আজকের ভিডিও। তাই কিন্তু কেটে স্কিপ করে দেখবে না, ভিডিওটা লাস্ট অবধি পুরো দেখতে থাকুক। পুরোটা কন্টিনিউ করলে আপনি জানতে পারবেন বা শিখতে পারবেন কীভাবে আপনি আপনার এই মেসেঞ্জারের রিংটোনটা আপনি পরিবর্তন করবে। সো চলুন আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। সো চলুন আমরা আমাদের মেসেঞ্জারের রিংটোনটা চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আমাদেরকে প্রথমে আসতে হবে আমার মেসেঞ্জারে। সো আপনি কিন্তু আপনার কী করবেন, আপনি কিন্তু আপনার মেসেঞ্জার ওই অ্যাপটিতে কিন্তু প্রবেশ করবেন। সো আমি কিন্তু আমার মেসেঞ্জার অ্যাপে কিন্তু আমি প্রবেশ করে নিলাম। সো মেসেঞ্জার অ্যাপে প্রবেশ করার পরে একটু একটা ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেস শো করার পরে আপনি কী করবেন, আপনার থ্রি ডট মেনুতে কিন্তু আপনাকে একবার পাচ্ছেন থ্রি ডট। সো এই থ্রি ডটে কিন্তু আপনাকে একবার ট্যাপ করতে হবে। সো এই থ্রি ডটে ট্যাপ করে দেখুন এরকম একটা ইন্টারফেসের বা এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এই পেজে নিয়ে আনার পরে কিন্তু আপনাকে কী করতে হবে, সেটিংস আসতে হবে। দেখতে পাচ্ছেন সেটিংস। সো এই সেটিংসে একবার ট্যাপ করে দেবেন। সো এই সেটিংসে ট্যাপ করতে হবে এরকম একটা ইন্টারফেসে আপনাকে প্রবেশ করবে। এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে নোটিফিকেশন এজ সাউন্ড। পাচ্ছেন নোটিফিকেশন এজ সাউন্ড, এটা কিন্তু আপনি ট্যাপ করে দেবেন। এই ট্যাপ করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসার পরে আপনি কী করবেন, এখানে কিন্তু আপনাকে আসতে হবে রিংটোন। এটা হচ্ছে রিংটোন। আপনি কিন্তু আপনার রিংটোন অ্যাপসে এটা কিন্তু আপনি প্রবেশ করে নেবেন। তো রিংটোনে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার সমস্ত রিংটোন কিন্তু শো করবে। সো এখান থেকে আপনি যেটা ইচ্ছে সেটা কিন্তু আপনি রিংটোন সেট করে নিতে পারেন। সো আমি আপনাদেরকে কিন্তু একবার রিংটোনটা কিন্তু বাজিয়ে দেখাচ্ছি। সো আমি একটা রিংটোন সেট করলাম। তোমার রিংটোন আপনি ট্যাপ দেবেন। রিংটোনে ট্যাপ দেওয়ার কিন্তু আপনি কিন্তু এই যে এখানে রিংটোনে ট্যাপ করার পর এখানে ট্যাপ করলে কিন্তু আপনার সেই রিংটোনটা কিন্তু সেট হয়ে যাবে। যে রিংটোনটা আপনি সেট করতে যাচ্ছেন সেই রিংটোনটা কিন্তু আমার এখানে সেট হয়ে যাবে। সো আমার এই রিংটোনটা কিন্তু পরিবর্তন হয়ে কিন্তু এখানে এই রিংটোনটা সেট হয়ে গেলো। এখন আমাকে যদি কেউ ফোন করে এই রিংটোনটাই বাজবে বা এই রিংটোনটাই আমাকে দিবে। সো এভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনি আপনার মেসেঞ্জারের রিংটোনকে চেঞ্জ করে নিতে পারেন, বা মেসেঞ্জারে আপনি ফোন কলের আপনি রিংটোনটাকে খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। সো এটি ছিল মূলত আজকের এই ভিডিও। সো এই ভিডিওটা থেকে তোমার একটু উপকার হয় বা কিছু শিখতে পেরেছি বলে মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইউনিক ধামাকাদার এবং টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য।